আমরা বড় পাতার ওদিকে যাইতেছি, হ্যাঁ ওখানে গোসল করবো। রামাক্ষি থেকে নাফাকুম আমি যদি কখনো আর ভবিষ্যতে আমার আসার ইচ্ছে থাকো, হ্যাঁ আমি বর্ষাতে আসবো, এছাড়া আসবো না। যদি কখনো ভবিষ্যতে মন চাই যে এদিকে একটা সফর করি, তাহলে অবশ্যই বর্ষাকাল আসবো। কারণ এই সময়টাতে এত কষ্ট, এটা তো আমরা জানি না। প্রচুর কষ্ট করছি, শ্রম যেরকম হয়েছে, টাকা পয়সা এরকম গেছে, সব মিলে সমস্যা। পানি নাই তো, ওই কারণে বেশি সমস্যা। পানি একদম নাই। আচ্ছা, উঠেছে।